ছোট বন্ধুদের জন্য দুটো ছোট কবিতা পড়ছি। আজব মামা বাড়ি, বাঙালির ছিল গুগা বাবা, আর ছিল এক সিধু জ্যাঠা। গুগুল মামা তো এখন এসেছে, ফুরিয়ে গিয়েছে লাঠা। যা কিছু জানতে চাও সব কিছু বলে দেবে সেই মামা। আলপিন থেকে এলিফ্যান্ট আর পেরু থেকে অ্যালাবামা, সব গুলে খেয়ে ধরে দেবে যেন হাতে হাতে দেওয়া তালি। এই মামাটির বাড়িঘর সব খোলামেলা, এজমালি। এই মামা বাড়ি মামি নেই কোনো, কিলচর মারবে না, আদর করবে, জ্ঞান ভাণ্ডার খুলে দেবে, কাড়বে না। তারপরে যদি চলে যাও কোনো বেআইনি আস্তানা, গড়বড় করো মামাকে দুষো না, যাও হে গরাদখানা। সাইবার ক্রাইম জেনে নিয়ে যাও এই মামাটির বাড়ি। ভালো হলে ভাব, দুষ্টু সাইটে করো জেনে বুঝে আরি। পরের কবিতাটা হলো জাদুঘর। এক ছিল জাদুঘর, কালো কালো দেওয়ালে চাপা দেওয়া ইতিহাস, প্রকৃতির খেয়ালে ঝিনুকের মধ্যেই চাপা দেওয়া মুক্ত। খোলা রাখা যাবে না তো ইতিহাসভুক্ত কোনো উপাদানকেই, সব তবে খোয়াবে, মানুষ হারিয়ে ফেলে, পড়বে ও রোয়াবে। গোছানোর মন নেই ডিম হাড় কঙ্কাল, পড়ে পাওয়া ধন যা যা ইতিহাস ট্যাঁকশাল। তাই তুলে রাখা চাই পুরাতন মুদ্রা, প্রতিটি জিনিস রাখো ক্ষুদ্রাতি ক্ষুদ্র। তুলে রাখা দরকার বেশ বাস প্রজাদের, টুকে রাখা চাই লেখা প্রস্তরে রাজাদের। লেখাজোখা ব্রাহ্মী ও খরষ্টি লিপি কই, হাতে করা কারুকাজ বোতল মূর্তি বই। এইভাবে জাদুঘর হয়ে ওঠে কত দিনে, পুরনো কতটা আর দুর্লভ চিনে চিনে। গবেষক শিক্ষক মন প্রাণ ঢেলে দিয়ে, ছাতা লাঠি মমি ইট ভরে ফেলে কত কিয়ে। এইবারে দেখো দেখি জাদুঘর বাইরেও, চার দেওয়ালেই নয় আকাশ ও বাতাসেও। এ সবুজ এই নীল অরণ্য সাগরও আসলে গল্প বলে, ইতিহাস অপারও। কত সব প্রাণীদের বিবর্তনের পথ গভীর সাগরে লেখা, কত হীরে জহরত জমে উঠেছিল বহু বছরের উপাদান, মানুষ ছড়িয়ে ফেলে করে ফেলে খান খান। লোভী মানুষের থাবা প্রকৃতির ক্ষতি করে, বহুদিনে জমা ধন লুট করে দ্রুত হারে। যন্ত্র বিজ্ঞান হয়ে ওঠে অভিশাপ, এখন হারিয়ে যায় প্রাণীদের রীতি মাপ। কত রূপ কত গুণ কত ফল ফুল কত হয়ে গেল যে লোপাট, বাকিরাও প্রায় মৃত। চলো পড়ি জাদুঘর থামাইয়ে মৃত্যু, চলো গড়ি জাদুঘর থামাইয়ে মৃত্যু, ইতিহাস মুছে ফেলা সভ্যতা নৃত্য। চলো আমরাই রুখি হারানোর স্বভাবেই, হারালে অক্সিজেন খাবি খাবো সব পাই। ভালো থেকো বন্ধুরা।